হ্যালো গাইস, আজকে সানডে। সেই সানডেতে আমরা বেরিয়েছি একটু বেড়াতে। আর ওদিকে তেলও ভরা হবে, দিয়ে সেই রকম করে বেরিয়েছিলাম। তো এই দেখো যাচ্ছি, তখন সেই অডিওটা অত ক্লিয়ার আসেনি, তাই পরে লাগাতে হচ্ছে অডিওটা। তো কি হয়েছে গাইস, তো দেখবে তোমরা ভিডিওতে যে আমরা যাচ্ছিলাম ওই মোটামুটি ওই চানক ঢোকার পথে আমাদেরকে পুলিশে আটকায়। তো ভালো। তো এমনি চেকিং চলছিল, চেকিং করলো, চেকিং সেই এই চেকিং প্রসেসটা হয়ে যাওয়ার পর আমাদেরকে ছেড়ে দেয়। তো অ্যাট ফার্স্ট আমি ভয়ে করছিলাম যখন মানে দাঁড় করালো। আমারটা কোনো ভয় নেই, আমার যেহেতু আমার সবই আমার কমপ্লিট ছিল, মানে কোনো কাগজপত্র ছিল না। আমি পরিবহন অ্যাপে সব ডাউনলোড করে রাখা ছিল, আমার ডিজি লকারেও সব ছিল। তো কথাটা হচ্ছে, আমি প্লেয়ারকে একজন বসিয়েছিলাম, তার কোনো হেলমেট ছিল না, সেই হিসাবে আমার ভয় হচ্ছিল। তো যেটাই ভয় করছিলাম, কিন্তু পুলিশ অফিসারটা কিছু করলেন না, আমাদের শুধু ড্রাইভিং লাইসেন্সটা দেখলো। আর যেহেতু আমার সামনে ওই ক্যামেরা ছিল, গোপ্রোর মতো ক্যামেরা ছিল, তো সেই হিসাবে সবাই ওটা দেখেই একটু থমকে যায় যে ক্যামেরা আছে এরকম বলতে শুনলাম পাশে সিভিকদেরকে। তো ওই জন্যই অফিসারটা সামনে আসলো না, একটু ওখান থেকে একটু সরে গেল, আমার সামনে থেকে সরে গেল, ওখান থেকে চাইছিল। তো দেখবে ওটাও কেমন কি হয়েছে, কোথায় দাঁড় করালো, কি চেক করলো, আর কীভাবে ছেড়ে দিল, ওইটাই আর কি। আর যেতে যেতে দেখলাম পলসুন্ডা থেকে বেরোনোর সময় ওই পাপ্পু ধাবা মেবি পার করে টান দিকে একদম ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেগুলোও কভার করব, আমরা দেখবো আর কি। আর একটা ডাম্পার, ওই জন্যই মনে হয় বিশেষ করে ওই চেকিং অভিযানটা চলছিল। হ্যাঁ, সচরাচর সব দিন আমরা চেকিংটা পাই না এই হাইওয়েতে। ওই মোড়ে, চানক মোড়ে তো আশাই করি না যে চেকিং হয়, কিন্তু চেকিংটা সেদিন করছিল, এই কারণেই মনে হয় অ্যাক্সিডেন্টের প্রবণতা দেখেই হয়তো ওরা চেকিং করছিল। আর বাইক চেকিং করাটা মাস্ট করাই উচিত আমার মনে হয়। যখন বাইক চালাবে তুমি সব কিছু তোমার কমপ্লিট করেই চালাবে, হেলমেট থেকে শুরু করে, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে, আরসি থেকে শুরু করে সব কিছুই যেন, ইন্স্যুরেন্স পলিসি সব কিছুই যেন তোমার কমপ্লিট করা থাকে। তাহলে দেখবে তোমার কোনো ভয় লাগবে না। যখনই তোমাকে দাঁড় করাবে ডাইরেক্ট ওখানে যাবে, দিয়ে তোমার সব তোমার কাগজপত্রগুলো শো করাবে, কোনো ভয় নেই। আমারও এই যে এইখানে দেখতে পাচ্ছ যে একটা লরি একদম উল্টে গেছে পুরো, কিছু একটা ব্যাপার হয়েছিল, হয়তো ব্রেক ফেল হয়ে একদম নয়াঞ্জলিতে পড়ে গেছিলো। ওটার জন্য ওই সাইডের পুরো রাস্তাটা ব্লক করে এই সাইডটায় যাওয়া আসা করছিল আর কি গাড়িটা। ওটা দুটো ক্রেন ছিল, একটা ওই দুটো ক্রেন দিয়ে ওঠাচ্ছিল, কিন্তু অনেকক্ষণ চেষ্টার পর ওটা উঠিয়েছে। আমরা যখন আসি তখনও ওটা ওইরকমই ছিল, ওঠাতে পারছে না, বড় গাড়ি, বিশাল গাড়ি, ভারী গাড়ি। তো এই দেখো, এখানে আমরা এখন আছি চেক পয়েন্ট, পলসুন্ডা মোড় চেক পয়েন্ট, ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। খুব ভালো লাগছে, প্রথম আমার মোটো ব্লগ। এর আগে করেছি মোবাইলে, এখন ক্যামেরাতে করছি, খুব ভালো লাগছে। এই জায়গায় আমাদেরকে ধরেছিল মনে হয়, এই জায়গায়, হ্যাঁ এই জায়গাটা দেখবে ওরা চলে আসবে, একদম পুরো আমাদেরকে আটকে দেয়, যে কি বলছে শুনবো আমরা। চোর দিকে, চোর দিকে, চোর দিকে, চোর দিকে, ওই সাগর দিকে থানার এখানটায় পাশেই।
চৌকি ওই তো আছে তো। এই যে দেখলে আমার ড্রাইভিং লাইসেন্সটা চেক করার পর মোবাইলে দেখানোর পর আমাদেরকে ছেড়ে দেয়। তো তারপরে আমরা বেরিয়ে পড়ি ওখান থেকে। যে এই সুকি মোড়ের ওখানটায় আমাদের তেল ভরবো গাড়িতে। আমার ইয়ে ছিল এমনি ঘুরে বেড়ানো, তেল ভরানোটা আমার মেন ফ্যাক্টর নয়। এখানে একটু নতুন ক্যামেরা লাগিয়েছি তো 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 তাই চেক করার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম হাই রোডে। তো বেশ ক্যামেরাটা খুব ভালো ইয়ে দিচ্ছে, ফুটেজ দিচ্ছে। আমি যেটা এক্সপেক্ট করেছিলাম তার ধারে কাছেই আছে আর কি, অতটা খারাপও নয় দাম হিসাবে। তো এরপরে আমরা এই ক্যামেরা নিয়ে একটা ভিডিও বানাবো, আনবক্সিং ভিডিও বানাবো দরকার হলে, যে কি কেমন কেমন রেঞ্জে কি আছে না আছে সব কিছু জানাবো। তো দেখতে থাকো আমাকে। তো ঠিক আমার চ্যানেলেই আপলোড করব ভিডিওটা। তো এই দেখো এখনও যাচ্ছি, এখন এই সুকি মোড়ের দিকেই, ওখানে তেল ভরেই আবার আমরা চলে আসবো ওখান থেকে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা পৌঁছে গেছি সুকি মোড়ে। এই ইয়েতে ওই পাম্পে আমরা ঢুকবো, তো কিছু পেট্রোল ভরবো। আমরা এখানে ঢুকেছিলাম, তো এক জায়গায় ঢুকেছিলাম, দিয়ে বললো পেট্রোল নেই। আমরা ভাবলাম কী ব্যাপার, এইটাতে পেট্রোল নেই। দিয়ে ওরা বললো না না পেট্রোল আছে, কিন্তু ওই ইয়েটাতে নেই, এই পাশেরটাতে আছে। তাই আমরা শক খেয়ে গেছিলাম, এমনভাবে বললো। ঠিক আছে, এইখানে যখন এলাম তখন বলছে পেট্রোল নেই। আমরা ভাবছি হয়তো পেট্রোল শেষ হয়ে গেছে, এই তো পেট্রোল ডিজেল দিয়ে বলছে না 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 আছে, এই পাশে নিয়ে আসুন। এইখানে পেট্রোল ভরে আমরা চলে এলাম। তো ঠিক আছে, এই পর্যন্তই। আবার